সম্প্রতি ওয়েস্ট বেঙ্গল কমিশন ফর প্রোটেকশন অফ চাইল্ড রাইটস সংস্থার পক্ষ থেকে একটি হেরিটেজ স্টিমার রাইডের আয়োজন করা হয়। চাইল্ড রাইটস উইক উদযাপন করার জন্য এনজিওর শিশুদের নিয়ে এমন উদ্যোগ নেন ওয়েস্ট বেঙ্গল কমিশন ফর প্রোটেকশন অফ চাইল্ড রাইটস। মিলেনিয়াম পার্কের লঞ্চ ঘাট থেকে দুপুর 12টার সময় স্টিমার রওনা দেয়। তারপরেই শুরু হয় বাচ্চাদের নাচ গান। গঙ্গার মিষ্টি হাওয়া, আনন্দের গান আর খাওয়া দাওয়া মিলে জমে ওঠে উদযাপন। লঞ্চে উপস্থিত ছিলেন ওয়েস্ট বেঙ্গল কমিশন ফর প্রোটেকশন অফ চাইল্ড রাইটস সংস্থার চেয়ারপারসন সুদেষ্ণা রায়। তিনি জানান, এই সংস্থা কেবল শিশুদের অধিকার নিয়েই কাজ করে না, এমনকি বাল্যবিবাহ, শিশু পাচার এবং শিশু শ্রম নিয়েও কাজ করে থাকে। আমরা এই ধরনের নানান অনুষ্ঠান করি। আজকে যেটা সেটা হচ্ছে আনন্দ দেওয়া, কারণ জ্ঞান দিয়ে তো সবসময় হয় না। জ্ঞান দিলে শুধু কখনোই কিছু করা যায় না। আমাদের ওদের সঙ্গে বন্ধু হিসেবে মিশতে হবে, ওদের বোঝাতে হবে, ওরা যেন জানে যে আনন্দ করতে করতেই ওরা শিখবে। এই যে গান নাচ ওরা এখানে আজকে করলো, এই যে ফ্রিলি ঘুরে বেড়ালো, এটাও কিন্তু ওদের অধিকারের মধ্যে পড়ে। আমরা শিশু সুরক্ষা আয়োগ থেকে, শিশু অধিকার সুরক্ষা আয়োগ থেকে অনেক অনুষ্ঠান করি। আমরা সচেতন করার চেষ্টা করি ছেলে মেয়ে, এবং ওদের মধ্যে একটা স্বপ্ন তৈরি করতে চেষ্টা করি। কারণ রাইট টু এডুকেশন সবার আছে, কিন্তু শুধু পড়াশোনা করতে সত্যি সবার ভালো লাগে না। সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার হবে এটাও আশা করা যায় না। সুতরাং এই যে নানা ধরনের ক্ষেত্র রয়েছে যেখানে সব বাচ্চা সমান নয়, সবাই যে আঁকতে পারে তাও না, সবাই গান গাইতে পারে তাও না, সবাই অঙ্ক করতে পারে তাও না, কিন্তু সবার মধ্যে কিছু না কিছু আছে, সেটাকেই জাগিয়ে তোলা, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। বেশ কিছুক্ষণ নাচ গান হইহুল্লোড় চলার পর দুপুরের খাবারে দেওয়া হয় চিকেন বিরিয়ানি, জল এবং একটি করে লস্যি। তারপর হাওড়া ব্রিজের নিচ থেকে গঙ্গার হাওয়া খেতে খেতে শেষ হয় স্টিমার রাইড। সফর শেষের আগে বাচ্চাদের হাতে উপহার হিসেবে তুলে দেওয়া হয় একটি করে গুডি ব্যাগ। শিশু অধিকার সম্পর্কে সবাই এতটাই সচেতন যে আমাদের এখানে রিপোর্টিংটা অনেক বেশি হয়। সেটা চাইল্ড ম্যারেজের ক্ষেত্রে হোক, মিসিংয়ের ক্ষেত্রেই হোক, বা আপনার পড়াশোনার ক্ষেত্রে হোক, ডোমেস্টিক ভায়োলেন্সের ক্ষেত্রে হোক, বক্সও হোক, বা চাইল্ড ম্যারেজ হোক। এটা আমি মনে করি ইজ আ পজিটিভ সাইড। এটা আমরা জানতে পারলে, আমরা সেইটা নিয়ে কথা বললে, আপনারা সবাই কথা বললে, আমার মনে হয় লোকে সচেতন হবে। এখনো বহু প্রান্তে আমরা পৌঁছতে পারি না, যেখানে এখনো তারা জানেন না যে না 13-14 বছরের মেয়েদের বিয়ে দেওয়া যায় না।